লক্ষ্মী দেবীর আরাধনা। এসো মা গো লক্ষ্মী দেবী, সৌভাগ্যদায়িনী, জগত পূজিত মাতা দেবী নারায়ণী। এসো মা লক্ষ্মী দেবী, মাধবী মোহিনী, শ্রদ্ধে শান্তনী মাগো ত্রিলোক পালনী। এসো মাগো দেহ পদ ছায়া, এসো মাগো জগৎ মাতা, ভক্ত বাৎসল্য। তুমি মা মঙ্গলদাত্রী, চঞ্চলা কমলা, আদুদা শক্তি। তুমি মাগো জগৎ জননী, মোরি কৃপা করে মাতা লক্ষ্মী ঠাকুরানী। নমঃ কমলোলোচনে কমল বরণী, ধন্যদাত্রী লক্ষ্মী শুভপ্রদায়িনী। তোমার চরণে মাতা করি নমস্কার, প্রথানা পুরাণ জাত হায় গো সবার। श्री श्री लक्ष्मी देवी पूजा पद्धति और व्रत नियम। श्री श्री लक्ष्मी देवी पूजा घंटा बाजा निषेध। श्री श्री लक्ष्मी देवी विसर्जन निषेध। प्रति मासे बृहस्पतिवारे लक्ष्मी देवीर पूजा करो। कोने तिथि कंस्त्रे विधि निषेध नाई। সন্ধ্যাকালে বিবাহিতা স্ত্রীগৃহ মধ্যে পূজাস্থানে পরিষ্কার করিয়ে আলোপন দিয়ে তাহার উপর একটি জল পূর্ণ ঘট এবং ঘটের উপর আমরপল্লব, তার উপর ডাব নারকেল অথবা কলা, ভর্তুকি গোটা সুপারি, বিল্বপত্র, সিন্দুর দ্বারা ঘট সুশোভিত করিয়া ধূপ ধান এবং প্রদীপ জ্বলিয়ে দিবে। নানান প্রকারের ফুল, দুর্বা, শ্বেতচন্দ্র, সিন্দুর, নানান প্রকারের ফল, মিষ্টান্ন অথবা চাউল ইত্যাদি, তার সাথে নানান প্রকার ভোগ নৈবেদ্য সাজিয়ে একটি পূর্ণপত্র এবং তাহার উপর গোটা পান সুপারি ও পঞ্চলিত মুদ্র রেখে মনে মনে গণেশ দেবতার ধ্যান করে ও গণেশায় নমঃ জাপ করে 3 বার ঘটের উপর ফুল প্রদান করিবে। 3 অথবা 5 জনে স্ত্রী মিলে হাতে দুর্ব, বিল্বপত্র, ফুল অথবা চাউল নিয়ে মনে মনে শ্রীলক্ষ্মী মূর্তি ধ্যান কর উলুধ্বনি দিয়ে প্রণাম করে মন্ত্র উচ্চারণ করে ঘটের উপর 3 বার পুষ্পাঞ্জলি করিবে। যা বটে প্রণাম এই মাত্র উচ্চারণ করে 3 বার পুষ্পাঞ্জলি দিয়ে পুনঃ হস্তে দুর্ব, বিল্বপত্র, ফুল নিয়ে ভক্তি যুক্ত মনে ব্রত কথা পঞ্চলি পাঠ ও শ্রবণ করে পূজা উলুধ্বনি দিয়ে প্রণাম করে পরস্পরে সিন্দুর দিয়ে এবং নির্মাল্য প্রসাদ গ্রহণ করে যে নারী ভাবে বা লক্ষ্মীর পূজা অর্চনা করে তার দুঃখে কষ্ট থাকে না এবং নানান প্রকার রোগ শোক হইতে মুক্তি লাভ করিয়া থাকে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মান্দু মান্দু বহিতেছে মাল্য বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানান কথা সুখে আলাপন। সৈকালে বিনা যন্ত্রে হরি গুণ গান, উপনীত হইলা তথা নারদ ধীমান। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। হাসি হাসি জিয়া যাশিলা ত্রিলোকেরও মাতা, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কথা। সাহস হইয়া দেখি তাবো অবমান, বিস্তার করিয়া বলো তাহার কারণে। মধুমায় লক্ষ্মীবাণী শুনি মুনিবার, ভক্তিভারে কহিলা তো জুরি দূর কর। তোমার দয়া মাগো আমি ভাগ্যবান, মর্ত্যলোকে দুঃখ দেখি কান্দে মোর প্রাণ। জগতে মাতা তুমি সকলে কয়, নর নারী সবে তব তন্য প্রতিদিন অনন ভাবে সবে দুঃখ পয়। প্রতি গৃহে অনাসারে জিনশীন কয়। কহো মাতা এ কোমন তোমার বিচার, কমলা অঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। খানেকের তারে তাবো নাই কথা স্থিতি, জগতের লোকে তাই সহিছে দুর্গতি। অনাভাবে নির্ণকায় বলহীন দেহ, ক্ষুধা তারে আত্মহত্যা করিতেছে কেহি। অর্থাৎ অভাবে লোক দিন হীন বেশ, মলিন বীর্মস্য সদা পায়ে নানান কালে। কেহা প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অনেন্দ্র করেন। সুখ শান্তি প্রদায়িনী তুমি মূল্যধার, তবে কোনো দুঃখ নেই ভাসে এ সংসার। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর নারদ মুনি রে, চঞ্চলা আমার নাম কিশোর করেন। এবে ইহা বলি মুনি শুনো দিয়ে মন, নারদেরও পানে চাহি লক্ষ্মী ঠাকুরানী। সাধনে নিঃশ্বাস তেজি কহে মিষ্টবাণী, কভু না কাহার প্রতি আমি করি রোপ। মর্ত্যবাসী দুঃখ পায় নিজ কর্ম দোষ, ধর্মপথ ভ্রষ্ট জাত নার নারী হত। সদা করি অনাচার আপনি মজ্জায়, নারী ধর্ম গৃহকর্ম দিয়ে বিসর্জন। পরপুরুষে সাথে নিশয় যাপন, সাতাত কুক্রিয়া তার নার আর নারী।
আশা যে যাতন পায়ে ফেরে ঘুরি ফিরি, দেবে দেবী নাহি মানে যাত নারী নর। শাস্ত্রকে শাস্ত্র গায়ন করে নিরন্তর। বোরিং বন্ধ করা হয় নাই। ভরাইল আনাওয়ারে আপন সংসার, সেই স্থানে বাসকার দুষ্কার আমার। নিজ ধর্ম শিক্ষা দীক্ষা তেজি সর্বজন, পরধর্ম পরশিক্ষা করিছে গ্রহণ। দীর্ঘ নিদ্র অহংকার ক্রোধ অনাচার, আলস্য কালহ মৃত্যু ধীরিছে সংসার। উচ্চার হাসি উচ্চ হাসি উচ্চ বাক্য কহে নারীগণ। নিদ্র যায় সন্ধ্যাকালে হয়ে অচেতন। নাহি দে ধ্রুবদীপ প্রদীপ সন্ধ্যাকালে, সিথির সিন্দুর শোভা নাই পারে ভালোয়। দয়াময়া লজ্জা আদি দিয়ে বিসর্জন, যথা তথা করে সচ্ছে গমন। প্রভাতে নাহি দে গোবরের ছাপ, নাহি ঘৃণা করে তার এর বস্ত্রপর। লক্ষ্মী সাবুরূপিণী নারী করিয়া স্ত্রীজন, পাঠিয়েছি মার্তধর্মে সুখেরই কারণে। ক্ষণিকের সুখ লক্ষ্মী ভুলিয়া আমায়, আকাজে কুকাজে তার সময় কাটায়। শাশুড় শ্বশুরিগণে নাহে ভক্তি মতি, বাক্যবাণ বর্ষ সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মনিগ্রহ না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে সন্তান। অতিথি দেখিলে তার কষ্ট পায় মনে, স্বামীর আগ্রেতে খায় যাত নারীগণে। পরনারী লায়ে নর যথা তথা যায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু না কয়ে। সত্য উহার মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি ঘরে ঘরে। সিংহাদ্রে পূর্ণ নরেরও হৃদয়, পরস্ত্রী কাতরে চিন্ত কুটিল তামায়। দেবে দেবী ভক্তিহীন তুচ্ছ গুরুজনে, কেবল আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তি লাগি আখদায় ভোজন, তারি ফল দেখো ঋষি আকালে মরেন। প্রতি গৃহে এইরূপ পাপেরই আগার, অচলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি ঋষিবর বলে হিষ্ট মনে, হেই হালে প্রসন্ন দেবী হবে রোগেন। কেমনে পাইবে লোকে তব পাদ ছায়া, আগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়েরও তুমি অধিকারী, জগতে প্রসূত তুমি জগত ঈশ্বরী।
কৃপা করে কাহো মাতা ইহারো বিধান, নর নারী দুঃখ দুঃখ হেরি কান্দে মোর প্রাণ। নারদের বাক্য দয়া উপজিল মনে, করিলা বিদায় তারে তারে মধুর বচন। মার্তবাসী দুঃখ দেখি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি আমি বাছা করিবে সত্তর। এত বলি নারায়ণী ভবে মনে মনে, মর্তবাসী দুঃখ নাশা করিব কেমনে। ভাবি চিন্তি লক্ষ্মী লক্ষ্মী বলে নারায়ণ প্রতি, উপদেশ দেহ মোর তুমি হে শ্রীপতি। শুনিয়া লক্ষ্মীর বাক্য কহে লক্ষ্মীপতি, উত্তল উত্তলা কি হেতু প্রিয় স্থির করে মতি। শুনো কহি ওগো প্রিয় বচন আমার, লক্ষ্মীব্রত মার্তলোকে কর হে প্রচার। গুরুবারে সবে মিলে নর নারীগণে, সন্ধ্যাকালে পূজা কথা শুনে ভক্তি মনে। ঐশ্বর্য বরিবে তার তোমারও কৃপায়, সকল দুঃখ দূরে জয় নারী জানিহ নিশয়। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী হৃষ্ট মনে, মার্তলোকে জয় লক্ষ্মী ব্রত প্রচনে। অবন্তী নগরে লক্ষ্মী উপনীত হয়, দেখিয়া শুনিয়া দেবী হাইলা বিস্ময়। নাগরে অধিপতি রত্নেশ্বর রায়, যাহার ঐশ্বর্য হয় কুবরের প্রথায়। সোনার সংসার তার নাহি সিহা দেশ, যায় রীতি পালন করে নির্বসন। সাত পুত্র এক অনেন রাখে রত্নেশ্বর, যথাকালে চলি গোল তিন গোলান্তর। ভারজাদের মায়াজালে সাত সহোদর, পৃথক পৃথক খাইল সবে কিছু কাল পর। সিংহাদ্রেশ আলক্ষীর জাত অনুচার, একে একে প্রবেশিল ঘরে ভিতর। ঘর ফলে দেবী লক্ষ্মী কৃপিত অন্তরে, লক্ষ্মী দেবী রত্নে গৃহ তেজিল সত্তরে। রত্নেশ্বর বিধাবা প্রতানে নিজ ভাগ্য দোষী, নাহি পারে তৃষ্টেতে বাধুদের রোষে। চালিল বানেতে বিধবা তেজিতে জীবন, লালাট লিখন তার এহনে ঘটেন। সেই কোল তারে হেরি লক্ষ্মী ঠাকুরানী, পথে মাধো উপনীত হইলা আপনি। শান্ত হৃদয় দেবী জিজ্ঞাসিলা তারে, কি বা হেতু এলে তুমি এ ঘোর কানান্তরে। কাহারো তানায় তুমি তাহারো ঘরণী, কি কারণে মলিন বদন বালো শুনি। বিধবা বলে শুনো মাতা আমার কাহিনী, প্রতিহীনা হিয়ে আমি অতি অভাগিনী।
পিতাপতি ছিল মোর অত অত ধনবান, সদা ছিল মোর গৃহে লক্ষ্মী আদিষ্টন। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পূর্ববধূগণ মোরে শোভিত যতনে। পিতাপতি হাইল কাল সুখ শান্তি জাত, ক্রম ক্রম গৃহ হতে হইলা তিরোহিত। সৎপুত্র সৎহারি হইছে এখান, সতত বধূর মোরে মোরে করে জ্বালাতন। না পারি সাহিত্যে আর আসাহা যতন, তেজিব জীবন মনে করিছে বাসন। লক্ষ্মী দেবী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। আমি বালি সাথী তুমি করো লক্ষ্মী ব্রতা, দুঃখ রবি আসতে যাবে হবে পূর্ব মাত। গুরুবারে সন্ধ্যাকালে লায়ে বধূগণে, করিবে লক্ষ্মী ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘট দিবে সিন্দুরে ফোঁটা, আমারও পল্লব দিবে তাই একে গিটা। আসনে আসনে আলপনা দিবে আর গুয়াপন, সিন্দুর গুলিয়া দিবে ব্রতেরও বিধান। ধূপ আর দীপ জাতি রাখিবে বামেতে, শুনিতে বাসিবে কথা দুর্বলে হাতে। মনে মনে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, ভক্তি মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্য উলুধ্বনি প্রণাম করিবে, এহগণে সিন্দুর করবে বলি নারী পূজা করে। হইবে বিশ্বদ্বারে মোনা মা লক্ষ্মীর বারে। যেই গৃহে লক্ষ্মী পূজা হায় 12 মাস, লক্ষ্মী বাধা রায় সদা তাহারও নিবাস। সেই গৃহে রই আমি হাইয়া আছলা, ভক্তবাঞ্ছ পূর্ণ করি আমি যে কামলা। পূর্ণমা থাকে যদি কোনা গুরুবারে, উপবাস থাকি যেবা পূজিবে আমারে। সকল কামনা তার হাইবে পুরাণ, পাতিপুত্র লায়ে সুখে রাবে সুনিখান। লক্ষ্মীর ভাণ্ডার রেখো প্রতি ঘরে ঘরে, রাখিবে চাউল তাই একে মূর্তি করে। লক্ষ্মীর আদেশ ইহা জানিবে নিশায়, অসময় উপকার এর ফলে হয়। প্রসন্ন থাকিব আমি কহিলাম সার, গৃহে গিয়ে করে মাতা ব্রতর প্রচার। প্রত বলি লক্ষ্মী দেবী নিজ মূর্তি ঘরি, দর্শন দিল কালদিবেরি কৃপা করি। দেখিয়া হইল সতী আনন্দে বিভোর,
ষষ্ঠাঙ্গে প্রণাম করে লক্ষ্মী মায়েরে তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী দিলা তার কোল। শুধালেন আরো কথা বলি মিষ্টি বল। এই মাতো লক্ষ্মীব্রত করিলে প্রচার। আচিরে হাইবে তাব বৈছাবে আপার। পুত্রবধূগণ বাস থাকিবে তোমার। পূর্বমাত শান্তিময় হাইবে সংসার। একথা বলিয়া লক্ষ্মী হইলা আদরণ। মহানন্দে বিধবা গৃহে মরিলা গমন। গৃহ আসি বধূগণে কইলা তখনে, যে রূপে ঘটিলা বনে লক্ষ্মীর দর্শন। ব্রতর বিধান সতী কহিলা সবরে। যে সকলে কথা লক্ষ্মী কহিলা তাহারে। বধূগণে লয়ে সতী করে লক্ষ্মী ব্রতা। সিংহাদেশের গৃহকালেশ হইলা তিরোহিত। ব্রতের ফলে মিলে ভাই শত জনে। একত্র মিলিল পুনঃ সপ্তাহ বধূগণে। মা লক্ষ্মী করিলা তথা পুনর্গমন। হইলা বৃদ্ধর গৃহ শান্তি নিকেতন। গরিবের ব্রাহ্মণীর উপকন্যা। দৈবজন্য একদিনে বৃদ্ধর অলয়। গরিবের ব্রাহ্মণী আসো ব্রতের সময়। ব্রত কথা শুনে তার ভক্তি উপজলে। মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। প্রতি তার কুষ্ঠ রোগী অক্ষমন অপরজনে। ভিক্ষা করে ব্রাহ্মণী খায় দুই জনে। ব্রহ্মণী মনে মনে করিল বাসনা। প্রতির নিরোগ কর চরণে কামনা। ঘরে গিয়ে ব্রাহ্মণী করে লক্ষ্মী ব্রত। ভক্তি মনে সবেলায় পূজে বিধি মতে। দেবীর কৃপা তার দুঃখ হইল দূর। প্রতি হইল সুখদেহী ঐশ্বর্য প্রচার। সুখদিনে শুভক্ষণে জন্মিল তনয়। সংসার হইল তার সুখের অলয়। এই রূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে ক্রমে প্রচলিত অবন্তী নগরে। মধু সওদাগরের কাহিনী। শুনো ঘটনা এক অপূর্ব ব্যাপার। ব্রতের মাহাত্ম্য হলো যে ভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে ইহগণে মিলি সবে লক্ষ্মী ব্রত করে। শ্রীনগরের সাধু মধু নাম হয়। উপনীত হয় আসি ব্রতের সময়। ধন রত্ন আদি করি ভাই পঞ্চজন। অনুগতে পরস্পর সর্ব অনুষ্ঠান। ব্রতর নিয়ম দেখি সাধুর তনয়।
বালে এ কি ব্রত এই এতে কিবা পালোদয়, মধুর বচন শুনি বলে ব্রতদিন করি লক্ষ্মী ব্রত এই মানস পূরণ, যে যে জনে পুজিবে এই হাত ধানে জানে তার মা লক্ষ্মীর বারে হবে পূর্ণত সংসার। এত শুনি মধু বলে আতি অহংকার, এ জন সুখেতে থাকে সে পূজে উহারে, ধন জন সুখ যাহা কিছু সমাদে, সকলই আমার আছে আছে আর কৃপা আবে, কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেনু বাক্য আমি কভু না মানি কখন, অহংকার শুনিয়া দেবী সাইতে না পরে, সেই দেশ নারায়ণী ছাড়িলা তাহারে, ধনমাদে মার্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানান রত্ন পূর্ণ তরি বাণিজ্যতে গোল গেলা, দৈব যোগে লক্ষ্মী কোপে মধু মহাজন, শততরি সাহ জলে হইলা মগন, মধু সদাগর গৃহে ছিলা জাত জন, ব্রজধাতে দগ্ধ হয়ে তেজিল জীবন, পাঁচ ভাই ঠাই হলে ভিন্ন ভিন্ন, যৌথ ছিলা তার হইল বিপন্ন, ভিক্ষাজীবী হইয়ে তার ফির ঘরে ঘরে, সুধার জল গেলা দেশান্তরে, পরিয়া বিপাকে এবে মধু মহাশয়, দু নয়নে অচু বহে করে হয়, কি দোষে দেখিয়া বিধি করিলে এমন, অধম সান্তনা আমি অতি অভজন, মধুর দেখিয়া দশাদায় উপজিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলই ভুলিল, দুঃখ দূর করিবে কিয়া কৌশল, অবন্তী নগরে পাঠ্য করি ভিক্ষা ছল, বধূ রাজ্য ধুরাইয়া আনি অপর, উপনীত করে দেবী অবন্তী নগর, বিধবা সাহে লক্ষ্মী ব্রত করে বধূগণ, দেখিয়া সমর্ণ হইলা পূর্ব বিবরণ, বুঝিল তখনে মনে পড়িল ফের, অহংকার দোষে লক্ষ্মী তেজিল তাহারে, করজোরে ভক্তিভাবে হয়ে এক মনে, লক্ষ্মীর স্থিতি করে মধু মহাজনে, ক্ষম মাতা এ দাসর জাতি যত অপরাধ, তোমার অবহেলি মোর ঘটে এ প্রমাদ, অজ্ঞান অধম আমি করো মোরে দয়া, পড়েছি বিপকে দেবী দেহ পদ ছায়া, শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তার পরমা প্রকৃত,
কৃপাদি বর্জিতা মাগো তুমি মতি সাথিতি শান্তি সাধুধি রামণী তুমি মা উপমান। দেব নরলোকে ভক্তি মনে সদা পূজি তোমা। দেব নর সকলে সম্পদ রূপিণী, জগতে সর্বস্তু তুমি ঐশ্বর্য দায়িনী। রাস্য অধিষ্ঠাত্রী মাগো তুমি রাসেশ্বরী, সকলে তব অংশজাত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরসাগরে তুমি ক্ষীরদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদেব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপী তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী তুমি গঙ্গা প্রতীত পাবনী, সাবিত্রী বীরিনাচি পুরেবের জননী। কৃষ্ণপ্রিয়া তুমি মাগো কৃষ্ণ প্রেমাধিকা, তুমি আপনি ছিলে দ্রপরে রাধিকা। বৃন্দাবন মাঝে মাগো তুমি গোপী নারী, নন্দলায়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পঞ্জবনে তুমি প্রজাপতি, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুঞ্জদাত্রী নাম ঘর তুমি কুন্দবনে, তুমি মা সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্বর বনে, বন অধিষ্ঠাত্রী দেবী উমা তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, গৃহলক্ষ্মী হাইও মাগো প্রতি ঘরে ঘরে। দীনহীন রাজ্য পায়ে তব বলে, দয়া করো এব মোরে ওগো মায়ে কমলে। দয়াময়ী দেখি মাগো অধমতারিণী, অপরাধ ক্ষম মাগো দুঃখ বিনাশিনী। অনন্দা বরদা তুমি বিশদ তারিণী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে স্তুতি করে ভক্তি মনে, একাগ্র হইয়া মধু ব্রত কথা শুনে। ব্রত শেষে সাধু মধু করিল প্রমাণ, পূজার সংকল্প করিল সে নিজ ধাম। বালে মধু বধূগণে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি কর পূজা প্রতি গুরুবার। মধুর বাক্যতে তুষ্ট হয়ে বধূগণে, ভক্তি মনে করে তার ব্রত আচরণ।
ভক্তিধীনা লক্ষ্মী দেবীর হইল সদায় নাসিল মধুর ছিল জাত ভিদ্য দেবীর কৃপা পুনঃ সম্পদ লোভিল দারিদ্রতা দরিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো। সপ্ততরী ভাসি উঠে জলেরও ওপার আনন্দে পূর্ণ হলে সাধুর অনন্তর ভাই সবে আসে পুনঃ আরো বধূগণ মধুর সংসার হলো পূর্বেরও মতন। ব্রতর মাহাত্ম্য প্রচার। এইভাবে নারলোকে ব্রতেরও প্রচার। মনে রাখো সকলেতে লক্ষ্মী ব্রত সার। লক্ষ্মী ব্রত যেই নারী করে এক মনে, দেবী কাপায় তার বারে ধনে জনে। অপুত্রের পুত্রে হয় নির্ধনে ধান। ইহলোকে সুখ অন্তরে স্বর্গ যেমন। লক্ষ্মীর ব্রত কথা বড়ই মধুর। যাহার প্রভাবে হয় সকলে দুঃখ দূর। যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে, অভাব থাকে না তার লক্ষ্মী ময়ের ভাবে। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন। ভক্তি ভাবে চাহেবার যার যাহা মনে। সিন্দুর সিঁথিতে দাও তার জাত বধূ মিলে। উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। করজোড়ে করি তবে ভক্তি যুক্ত মনে। কর হে প্রণাম এবে ঠাকুর লক্ষ্মী দেবী বিষ্ণুর ধরণী। ক্ষীরোদ সম্ভব দেবী লক্ষ্মী নারায়ণী। আগতির গতি মাতা জগত পালনী। দয়াময়ী তুমি মাতা বিপদ নারণী। ভক্ত বাৎসল্যা দেবী সত্য সপূর্ণী। হরিপ্রিয় প্রজাসন ভুবর হরিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোক তারিণী। প্রণমামি কৃপাময়ী মধবলে ধারণী। ভাবারাধ্য তুমি মাতা কৃষ্ণে আরাধিতা। পদছায়া দিয়া মোরে কৃপা করো মাতা। ব্রতর প্রঞ্চলি দেব করো সম্পন্ন। ভূমে প্রণাম করে আও সবে জন। মা লক্ষ্মীর ব্রত কথা সমর্পণ হলো। প্রদাছায়া মাগো তব লক্ষ্মীর লেখিকা কামলে। শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রত কথা সমাপ্ত।